সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হ্যালো মাই লাভলি ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ড্রিম কিচেন উইথ জাকিয়া। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও ফিরে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো বাংলাদেশি স্টাইলে টমেটোর চাটনি বা ভর্তা। টমেটোর চাটনি বা ভর্তা বানানোর জন্য আমাদের কি কি উপকরণ লাগছে এর প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্তই দেখানো হবে। আজকে আমি আপনাদের টমেটো চাটনি বা ভর্তা বানিয়ে দেখাবো ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই। খুব সহজেই বানিয়ে ফেলা যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করা যাক। আমি এখানে 5টি টমেটো ধুয়ে নিয়েছি চাটনি বানানোর জন্য। এখন আমি এই টমেটোগুলোকে কেটে নেব। আমি টমেটোগুলোকে কেটে নিয়েছি। আমি টমেটোগুলোকে ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি টমেটোগুলো সেদ্ধ করে নেব ভালোভাবে। এখন আমি টমেটোগুলো কড়াইয়ের ভেতর ঢেলে দেব সেদ্ধ হওয়ার জন্য। আমি চুলোর জালটা মাঝারি আঁচে রেখেছি। আমি এর ভেতর লবণ বা তেল কিছুই দেব না। এখন আমি টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি, নেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। টমেটোগুলো থেকে অনেকটাই পানি বেরিয়ে আসবে। দেখুন আমার টমেটোগুলো থেকে পানি বের হওয়া শুরু হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে দেব। এখন আমি ঢাকনাটা তুলে নেব। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন আমার টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার টমেটোগুলো একদম সেদ্ধ হয়ে ভেঙে গেছে। আস্তে আস্তে কোনো টমেটোর নেই, দানা নেই। এখন আমি টমেটোগুলো ভালোভাবে নেড়ে নেব। টমেটোগুলো নেড়ে ভালোভাবে যে ছোট ছোট টুকরোগুলো আছে ওগুলো আমি ভেঙে নিচ্ছি। আমার টমেটোগুলো হয়ে গেছে। এখন আমি একটু ভালোভাবে দেখতেই পাচ্ছেন আমার টমেটোটা একদম ভালোভাবে হয়ে গেছে। এখন আমি টমেটোগুলোকে একটা বাটিতে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার টমেটোটা কি পরিমাণে সেদ্ধ হয়েছে। কোনো রকম টুকরো বা দানা কিছুই নেই। এখানে আমি হাফ কেজি টমেটো নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন টমেটোটা কতটা কমে গেছে। এখন আমি চুলোয় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হতে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পরে আমি মেন প্রসেসে চলে যাব। এর ভেতর আমি দিয়ে দিচ্ছি সরিষা তেল। আমি আজকে সরিষা তেল দিয়ে রান্নাটা করব। আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষা তেল। এখন আমি তেলটা ভালোভাবে গরম হওয়ার জন্য তেলগুলো একটু ছড়িয়ে দিচ্ছি। একটা খুঁচুনির সাহায্যে তেলগুলো ছড়িয়ে দিয়ে আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর ভেতর দিয়ে দেব পেঁয়াজ কুচি। দেখুন আমি এখানে এক বাটি পেঁয়াজ কুচি নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিগুলো একদম চিকন করে কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নেব। এই পেঁয়াজগুলো আমি ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব, একটু বাদামি রঙের করে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এর ভেতর আমি কিছুটা রসুন কুচিও দিয়ে দেব একসাথে পেঁয়াজ আর রসুনগুলো ভাজা হওয়ার জন্য। এখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিগুলোকে ভালোভাবে ভেজে নেব পেঁয়াজের সাথে। এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দেখুন আমার পেঁয়াজ আর রসুনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এটা ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে লেগে বা পুড়ে না যায়। এখন আমি এর ভেতর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়ো করে রাখা। 3টা শুকনো মরিচ গুঁড়ো করে রেখেছিলাম। এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি কিছুটা ঝালের জন্য। এখন আমি এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর ভেতর অ্যাড করে দেব টমেটোগুলো। বাটিতে তুলে রাখা টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি। যে টমেটোগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেই টমেটোগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি টমেটো আর পেঁয়াজ রসুনের মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। একটা আরেকটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। টমেটোর চাটনিগুলো আমি এখন ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। ভালোভাবে লাল লাল করে ভেজে নেব চাটনিগুলো।
আমার চাটনিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভেতর লবণ অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব লবণের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম টমেটোর চাটনিগুলো। আমার লবণটা মেশানো হয়ে গেছে। আমি ঘরে থাকা খুব কম উপকরণ দিয়েই আজকে টমেটোর চাটনি তৈরি করে দেখালাম আপনাদের। দেখুন ভিউয়ার্স, আমার চাটনির কালারটা কতটা সুন্দর হয়েছে। আমার চাটনিটা হয়ে গেছে। চলুন এখন পরিবেশনে চলে যাই। আমি এখানে একটি সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখন আমার চাটনিগুলো নিয়ে নিচ্ছি। দেখলেনই তো কত অল্প সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায় টমেটোর চাটনি বা ভর্তা। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার চাটনিটা কতটা কালারফুল হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি ঘরে থাকা খুব কম উপকরণ দিয়েই কিভাবে অল্প সময়ের মধ্যে টমেটোর চাটনি তৈরি করা যায়। আশা করছি আজকের রেসিপিটি অনেক অনেক ভালো লাগবে আপনাদের কাছে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আমাকে আরও ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।